সবাইকে স্বাগত। আজকে আমরা যাচ্ছি একবেলার জন্য টাকি ভ্রমণ করতে, ইচ্ছা নদীর পাড়ে টাকি ভ্রমণে। চলো তাহলে দেখে নেওয়া যাক আমরা কিভাবে টাকি ভ্রমণ করতে যাচ্ছি। শিয়ালদা থেকে যে ট্রেনটা 7:40 হাসনাবাদ লোকাল আছে, সেই ট্রেনটাতেই আমরা টাকি ভ্রমণে যাচ্ছি। এটা টাকি রোডে পৌঁছাবে 9:41। এই ট্রেনটাতে গেলে পুরো একদিনে টাকি ভ্রমণ করে সন্ধ্যার মধ্যেই বাড়ি ফিরে আসা যায়। সময় লাগে 1 ঘন্টা 45 মিনিটের মতো, আর ভাড়া পড়ে 20 টাকা। চলো, টাকি রোডে নেমে গেছি। টাকিতে কিন্তু অনেক থাকার ব্যবস্থাও আছে, কিন্তু আমরা থাকবো না, একবেলা ভ্রমণ করে সন্ধ্যার মধ্যে ফিরে যাব। আমরা এই স্টেশন থেকে নেমে এবার আমরা টোটো ধরতে যাচ্ছি। দেখা যাক, এবার টোটোতে প্রথমে আমরা সাইট সিন করবারই ইচ্ছা আছে। স্টেশনের বাইরে রয়েছে টোটো স্ট্যান্ড। টোটো স্ট্যান্ডে প্রথম, দ্বিতীয়, তৃতীয় 3 রকমের সাইট সিন রয়েছে। তার মধ্যে আমরা দ্বিতীয়কে বেছে নিলাম। দ্বিতীয় সাইট সিনের মধ্যে ঘোরাবে জোড়া শিব মন্দির, তারপরে শঙ্কর রায়চৌধুরীর বাড়ি, গোলপাতা জঙ্গল, ব্রিটিশ আমলের নলকূপ, আর দেখাবে হলো বিসর্জন সিনেমার শুটিং স্পট। আমরা টোটোতে উঠে গেছি। টোটোওয়ালাকে বললাম এই 5টা জায়গা ছাড়াও কুলেশ্বরী, কালীবাড়ি যাব। তাই টোটোওয়ালা তখন বললেন 800 টাকা লাগবে, কিন্তু আমরা তাকে 700 টাকাতে রাজি করিয়েছি। কুলেশ্বরী কালী মন্দির প্রথম বা তৃতীয়র মধ্যে ছিল। আচ্ছা, রাজবাড়ি থেকেও কিন্তু তোমরা টোটো ভাড়া করতে পারো, সেই অনুযায়ী পড়বে 300 টাকা করে স্পটের ভাড়া। প্রথমে চলে এসেছি গোলপাতা জঙ্গলে। এই সামনেটাই হচ্ছে আইডি প্রুফ জমা করতে হবে। আচ্ছা, আমরা গোলপাতা জঙ্গলে চলে এসেছি। এবার এখান থেকে আমরা কার্ড জমা দিলাম। এখানে বিএসএফ এর ক্যাম্প রয়েছে, এখান থেকে কার্ড জমা দিয়েছি। এবার আমরা টোটো বা ভ্যানে করে আমরা গোলপাতা জঙ্গলে এবার আমরা ভ্যানে করে গোলপাতা জঙ্গলে যাচ্ছি। আচ্ছা, ভ্যান ভাড়া পড়ছে কিন্তু 10 টাকা 10 টাকা করে, মানে আসার 10 টাকা, যাওয়ার 10 টাকা, আর যেতে সময় লাগলো 5 মিনিট মতো। ভ্যান থেকে নেমে এবার টিকিট কাটবার পালা। চলো টিকিটটা কেটে আসা যাক। টিকিট নেমে হলো 10 টাকা। 10 টাকা করে টিকিট নিল। এরপরে আমরা ঢুকবো। এখানে সামনেই হচ্ছে কদবেল মাখা বিক্রি করছে, দেখা যাক। আচ্ছা, গোলপাতা জঙ্গলে ঢুকতে আইডি প্রুফ হিসাবে আধার কার্ড বা ভোটার কার্ড বা প্যান কার্ড নিয়ে আসতে হবে। তারপরে সেগুলো ওরা জমা নিয়ে নেবে, বিএসএফরা। সেখান থেকে একটা গ্রুপ নাম্বার দেবে। সেই গ্রুপ নাম্বারটা আসার সময় বললে তাহলে আবার কার্ডটা ফেরত দিয়ে দেবে। সেখানে কিন্তু কোনো এন্ট্রি ফি নেই। এন্ট্রি ফিটা এই মুখে এসে দিতে হবে। দেখো, বসিরহাটের গামছা। বসিরহাটের গামছাগুলো কিন্তু একই দাম, মানে যা আমরা এখান থেকে কিনি কলকাতাতে, তা ওখানেও একই দাম। এখানে বিক্রি করছে গুড়। চলো তাহলে গোলপাতা জঙ্গলে ঢুকে দেখা যাক। ও, আর একটা কথা বলি, এই যে আমরা যে স্টেশন থেকে টোটো ভাড়া করেছি, সেটা কিন্তু প্রথম আর তৃতীয়র সাইট সিন করতে গেলে 350 করে পড়বে, আর দ্বিতীয়টা যেহেতু আমরা করছি তাই 500 করে। কিন্তু তোমরা যদি রাজঘাট থেকে করো তাহলে প্রত্যেকটা স্পটে পড়বে 300 টাকা করে। এই হচ্ছে গোলপাতা জঙ্গল বা মিনি সুন্দরবন। এই যে গোলপাতা গাছ, যেটি হলো সুন্দরবনে আমরা খুবই বেশি দেখেছি গোলপাতা গাছ। আর যে জায়গাটা দিয়ে আমরা হাঁটছি না, সেটাকে আমার না পুরো দোবাকির মতো লাগছে। দোবাকি যে ক্যানোপি ওয়ার্কটা করেছিলাম সেটার মতো। যদি তোমরা ভিডিও না দেখে থাকো, অবশ্যই সুন্দরবনের ভিডিওটা দেখে আসো। সুন্দরবনের 3টে পর্বের ভিডিওর মধ্যে কিন্তু আমি গোলপাতা গাছ, দোবাকি এইগুলো কিন্তু আমি দেখিয়েছি 2য় পর্বের মধ্যে। চলো তাহলে গোলপাতা জঙ্গলটা ঘুরে দেখে নেওয়া যাক। এখানে হচ্ছে কাঁকড়া গাছ রয়েছে। এখানে দেখো গোলপাতা গাছের ফল হয়েছে। এই ফলটা কিন্তু সুন্দরবনে দেখিনি। এখানে কিন্তু আরেকটা জিনিস খুব মিস করছি জানো, সেটা হলো কাঁকড়া আর হচ্ছে হরিণ। সুন্দরবনে দোবাকিতে কি সুন্দর কাঁকড়া আর হরিণ ঘুরে বেড়াচ্ছিল, আর এখানে ঘুরে বেড়াচ্ছে ছাগল। খুব নিস্তব্ধ, ঝিঝি পোকার ডাক এখান দিয়ে শোনা যাচ্ছে। আর এই যে এই যে রাস্তাটা ঠিক এই রকম, এত সুন্দর পরিবেশটা। সুন্দরবনে তো ভিড় ছিল খুবই, আমরা অনেক কষ্টে দেখেছিলাম, কিন্তু এখানে এতটাই ফাঁকা জায়গাটা, আমার তো খুবই ভালো লাগছে।
এই যে গেউয়া, এখানে শুনেছি একটা ওয়াচ টাওয়ারও আছে, দেখা যাক ওয়াচ টাওয়ারটা আমরা দেখতে পাই কিনা। ভীষণ সুন্দর লাগছে জায়গাটা, ভীষণ সুন্দর লাগছে, এই সুন্দরবনের ফিল করতে পারছি। এবার আমরা রিভার সাইডের দিকে যাচ্ছি, দিকে নামা তো যায় না, কিন্তু ওখান থেকে আমরা ইছামতি নদী এবং খুব কাছে বাংলাদেশকে আমরা দেখতে পাবো। নাম হলো কালোবাইন। এই যে এই সরু সরুগুলোই হচ্ছে ম্যানগ্রোভ। সুন্দরবনে এর থেকে মোটা মোটা ম্যানগ্রোভ দেখে এসেছি, এগুলোকেই শ্বাসমূল বলা হয়। এবারে আমরা হচ্ছে ইছামতি নদীর ধারে যাচ্ছি, দেখা যাক কতটা সুন্দর, দেখো আর কি সুন্দর হাওয়া দিচ্ছে একটা। এই যে ইনি সুরসুরি আইসক্রিম বিক্রি করছেন, আর সুরসুরি আইসক্রিম খেলে 10 টাকা দিয়ে ফ্রিতে বাইনোকুলার দিয়ে দেখা যাবে। আমরা ফ্রিতে নয়, আমরা বাইনোকুলার দিয়েই 10 টাকা করে বাইনোকুলার দিয়ে ওপারের বাংলাদেশকে দেখার চেষ্টা করেছিলাম, কিন্তু খালি চোখে যা দেখা যায় সেই রকমই, কিন্তু ছোট ছোট বাড়িঘরগুলো আর হলো গাছপালাগুলো একটু বড় লাগছিল বটে। ওপারের দেশটাকে দেখে খুব কাছের দেশ বলে মনে হচ্ছিল এক ছুটেই বাংলাদেশে চলে যায়। ওই বাংলাদেশের কিন্তু ডিস্টেন্স মাত্র 500 মিটার। এবারে যাচ্ছি হলো ওয়াচ টাওয়ারের দিকে। পরান আর হচ্ছে ওট ঢাকা গাছ রয়েছে। টাওয়ারটায় আমরা উঠে এলাম। এই ওয়াচ টাওয়ারটা দেখে আমার সুন্দরবনের সজনেখালি ওয়াচ টাওয়ারের কথা মনে পড়ে যাচ্ছে। এখান থেকে শুধু সবুজই আর সবুজ। কিন্তু সজনেখালি ওয়াচ টাওয়ার থেকে আমরা লবণ হ্রদ দেখতে পেরেছিলাম, আর সজনেখালি ওয়াচ টাওয়ারটা অবশ্য অনেকটা উঁচুতে ছিল। এখানে চা খেলাম, কিন্তু চায়ের দাম অনেকটাই বেশি। এরপর ফেরার পালা। যেখানে ভ্যানওয়ালা নামিয়ে দিল সেখানে রয়েছে হলো নন্দদুলালের মন্দির। এই নন্দদুলালের মন্দিরটা কিন্তু রাজঘাট থেকে আসতে গেলে ওই 5টা সাইট সিনের মধ্যে পড়বে, কিন্তু একেবারেই গোলপাতা জঙ্গলের পাশে। এরপর টোটোওয়ালা আমাদের নিয়ে এলেন দ্বিতীয় স্পট, অর্থাৎ বিসর্জন সিনেমার শুটিং স্পটে। হ্যাঁ, এইখানে বিসর্জন সিনেমার শুটিং হয়েছিল, কিন্তু এই বাড়িতে ঢোকা যেমন নিষিদ্ধ, তেমনি হচ্ছে এর ভেতরেও আমরা ঢুকতে পারলাম না। এখানে বেড়ার গায়ে হলো তালাচাবি দেওয়া রয়েছে, কিন্তু অসাধারণ সুন্দর জায়গা। আসলে গ্রাম্য পরিবেশ তো আমাদের সকলেরই খুব ভালো লাগে এরকম একটা বাড়ি। আর বিসর্জন সিনেমার শুটিং স্পটের পাশেই রয়েছে বিশ্রাম বাগান বাড়ি। বিশ্রাম বাগান বাড়ি কিন্তু আমাদের সাইট সিনের আওতায় নয়। বিশ্রাম বাগান বাড়ি যেহেতু বিসর্জন সিনেমার শুটিং স্পটের পাশেই, তাই আমরা একটু দেখতে গেলাম। চলো তাহলে এই বিশ্রাম বাড়ি দেখে আসা যাক। আমরা এসেছি বিশ্রাম বাগান বাড়িতে। বিশ্রাম বাগান বাড়ির পাশেই আছে বিসর্জন সিনেমার শুটিং স্পট। বিশ্রাম বাগান বাড়িটা আমরা একটু ঘুরে দেখছি। এই বিশ্রাম বাগান বাড়িতে কিন্তু যারা যারা সিনেমার শুটিং করতে আসেন তারা কিন্তু এখানেই থাকেন, এমনকি আমরাও কিন্তু থাকতে পারি, মানে যে কোনো কেউই থাকতে পারে এখানে। এরপর তৃতীয় স্পট, এটা হলো ব্রিটিশ সরকারের তৈরি একটি নলকূপ, যেটি সংস্কারের কাজ চলছে। টোটো থেকে বসেই এর ভিডিও করে নিলাম। এরপর চলে এলাম শঙ্কর রায়চৌধুরীর বাড়ি, যিনি মুক্তিযুদ্ধতে অংশগ্রহণ করেছিলেন। বাড়ির ভেতরে প্রবেশ করা যায় না, কারণ ওনার ফ্যামিলি বাস করছেন এখানে। এখানে হচ্ছে বসিরহাটের গামছা বিক্রি। সামনেই রয়েছে শঙ্কর রায়চৌধুরীর ঠাকুর দালান, আর তার সামনে রয়েছে যেখানে বলি হতো। এই ঠাকুর দালানে কিন্তু এখনো পুজো হয়। এই বাড়িটা হচ্ছে গয়নার বাক্সর শুটিং হয়েছিল এখানটা। শঙ্কর রায়চৌধুরীর বাড়ির ঠিক পাশেই হচ্ছে গয়নার বাক্সর শুটিং স্পট। ঢুকতে দেবে না, এখানে দরজা বন্ধই আছে।
এবার 5 নম্বর স্পট, এটা হলো জোড়া শিব মন্দির। এই জোড়া শিব মন্দিরটাও এখানে তালাচাবি দেওয়া রয়েছে, বাইরে থেকেই আমরা শিব ঠাকুর দর্শন করে নিলাম। জোড়া শিব মন্দিরটা একটা পুকুরের সামনে অবস্থিত। দেখো কি সুন্দর বাঁধানো পুকুর, এগুলো গ্রামগঞ্জে গেলেই আমরা শুধু দেখতে পাই। কতটা ভালো লাগছিল দেখে, এত সুন্দর একটি গ্রাম্য পরিবেশ। ওই দেখো দূর থেকে জোড়া শিব মন্দিরটা কিন্তু দেখা যাচ্ছে। আমাদের কিন্তু 5টা স্পট শেষ। আমরা কুলেশ্বরী কালী মন্দিরটাকে বেছে নিয়েছিলাম, তার বদলে 300 টাকা আরও বেশি চেয়েছিল, 200 টাকা বেশি দিয়েছি। এটি হলো 400 বছরের পুরনো টাকি কুলেশ্বরী কালীবাড়ি। তোমরা কিন্তু অবশ্যই ঘুরে যেতে পারো যদি আসতে চাও। ঘোরা শেষ, এরপর আমাদের নামিয়ে দিল রাজঘাটে, এরকমই কথা ছিল। এরপর আমরা খেতে যাব। খেতে চলে এসেছি এই হোটেলটার পেছনে, 70 টাকা প্লেট, সবজি ভাত। রাজঘাটের পাশেই রয়েছে হোটেল। তোমরা যদি চাও হোটেলে থাকতেই পারো 1টা রাত বা 2টো রাত, আর মজা নিতে পারো ইছামতি নদীর। আর পাশেই রয়েছে বিভিন্ন ধরনের খাবার দোকান, খেতে পারো চাউমিন থেকে মোগলাই, ভাত থেকে রুটি, সবই। এটিই হলো রাজঘাট, খুবই সুন্দর একটি সাজানো গোছানো পার্কের মতো জায়গা। এরপর আমরা যাব নৌকা ভ্রমণে, অর্থাৎ লঞ্চে করে। এই লঞ্চের টিকিট হচ্ছে, একদিকে হলো বাংলাদেশ বর্ডার পর্যন্ত নিয়ে যাবে, আর একদিকে নিয়ে যাবে হলো কেয়াপাতা জঙ্গল বাংলাদেশের, আর দেখাবে মোহনা। 2 সাইডে টিকিট কাটতে গেলে 1800 টাকা পড়বে, আর এক সাইডে টিকিট কাটতে গেলে পড়বে 1000 টাকা। আমরা 2 সাইডেরই টিকিট কেটে নিলাম, পড়লো 1800 টাকা। এই 2 সাইডের টিকিট আপনারা কিভাবে দেবেন, বা ওখানে গিয়ে যদি কোনো লোক হয়ে যায় তাহলে মাথাপিছু ভাগ হয়ে যাবে টিকিটটা, একটু লোক জোগাড় করার চেষ্টা করবেন। আমরাও যেরকম লোক জোগাড় করার চেষ্টা করেছিলাম, তাই মাথাপিছু ভাগ হয়ে গেছিল অনেকটা টাকাই। চলো তাহলে যাওয়া যাক। প্রথমে পড়বে হচ্ছে বাংলাদেশ বর্ডার। এই বাংলাদেশ বর্ডারের অনেকটাই কাছাকাছি যাওয়ার ওরা চেষ্টা করে, কিন্তু খুব একটা কাছাকাছি তো যাওয়া যায় না, কারণ ওখানে বিএসএফ আর্মিরা থাকে, এবং কাছাকাছি গেলে পারে বিএসএফ আর্মিরা সাথে সাথে স্পিডবোট নিয়ে এসেই ধরে ফেলে নাকি ওদেরকে। তাই এই জায়গাটা থেকে, এই যে খাড়িটা চলে গেল, এই জায়গাটা থেকেই বাংলাদেশ বর্ডার শুরু হয়ে গেল। এইখানেই আমাদের ভারত আর বাংলাদেশের বর্ডার। এবার স্পিডবোট ঘুরিয়ে, অর্থাৎ লঞ্চ ঘুরিয়ে, এবার অন্য সাইডের দিকে যাব আমরা। বারবার মনে করিয়ে দিচ্ছিল সুন্দরবনের কথাকে। সুন্দরবনেও তো এরকমভাবেই লঞ্চে 3 দিন ছিলাম, আর এই লঞ্চে অভিজ্ঞতা এতটাই সুন্দর ছিল, তাই এই ইছামতিতে লঞ্চে ভ্রমণটা আরও সার্থক করে তুলেছিল। খুবই সুন্দর লাগছিল, আর যখন এই রোদের চিকিমিকি আলো পড়ছিল আরও সুন্দর লাগছিল জায়গাটা। এবার যাব আমরা অন্য সাইড, যেখানে কেয়াপাতার জঙ্গল রয়েছে বাংলাদেশের, যেটা বাংলাদেশের ফেমাস পিকনিক স্পট। আর দেখব হলো মোহনা, অর্থাৎ 3 নদীর মোহনা। হ্যাঁ, ওই যে দূরে যে জঙ্গলটা দেখা যাচ্ছে ওটাই হলো কেয়াপাতার জঙ্গল, যেটা বাংলাদেশের বিখ্যাত পিকনিক স্পট। আর এটাই হলো 3 নদীর মোহনা। এই যে, তাহলে এটা একটা দিক, আর বাংলাদেশের সাইডটা একটা দিক।
তাহলে এই দুটো সাইড করতে 1800 টাকা পড়বে, আর যে কোনো একটা সাইড করতে পড়বে 1000 টাকা করে। মাথা পিছু নয় কিন্তু, পুরো বোট ভাড়া। সময় লাগে ঘুরতে একটা সাইডের 45 মিনিট, আর দুটো সাইড করলে 1 ঘন্টা বা তার কিছু বেশি সময়। কিন্তু মনে থেকে যাবে এই হলো লঞ্চের এই যে যাত্রাটা, ইছামতি নদীর ওপরে সূর্যের আলো পড়ছে, অসাধারণ অভিজ্ঞতা। ওপারে বাংলাদেশ হাতছানি দিয়ে যেন ডাকছে। যাক, লঞ্চ আমাদের রাজবাড়ি ঘাটেই নামিয়ে দেবে, যেখান থেকে শুরু হয়েছিল লঞ্চ ভ্রমণ। আর আমরা 15টা স্পট ঘুরলাম না, 6টা স্পটই ঘুরলাম। তোমরা যদি চাও 15টা স্পট ঘুরে নিতে পারো, অথবা থেকেও ঘুরতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ফিরে আসবো নতুন আর একটা কোনো ভিডিও নিয়ে।